नासिनी पार्वती रंगनाथ सुत पर नेक करार तापन सुत नरयंती में जय प्रवल बेगवती जय प्रवल शाम तो है জানি যে রাগ সঙ্গীতের বা উচ্চাঙ্গ সঙ্গীতের একমাত্র ঘরানা বাংলাদেশে হচ্ছে বিষ্ণুপুর ঘরানা। তো বাংলায় এলো কি করে রাগ সঙ্গীত? এলো যে সময় উত্তর ভারতে এই উচ্চাঙ্গ সঙ্গীতের চর্চা কমে যেতে লাগলো, তখন সে সময় অনেক গায়ক চলে আসছিলেন, ছড়িয়ে পড়ছিলেন ভারতের বিভিন্ন জায়গায়।
অনেকে বলেন যে বিষ্ণুপুরে তানসেন বংশের, তানসেনের ছেলে বিলাস খাঁ তার বংশের গায়ক জীবন খাঁ, জীবন খাঁর ছেলে, দুই ছেলে, এক হচ্ছে বাহাদুর খাঁ আর হায়দার খাঁ। বাহাদুর খাঁ চলে এলেন বিষ্ণুপুরে, হয়তো জানতে পেরেছিলেন যে বিষ্ণুপুরে একজন স্বাধীন রাজা আছেন, আর হায়দার খাঁ চলে গেলেন বেতিয়ায়। আচ্ছা, বাহাদুর খাঁ বিষ্ণুপুরের রাজাকে গান শুনিয়ে এত মানে সফল হলেন যে তিনি ওকে সেই রাজদরবারের গায়ক হিসেবে সঙ্গে সঙ্গে নিযুক্ত করলেন। এই বাহাদুর খাঁর মাধ্যমে বিষ্ণুপুরের ধ্রুপদের প্রচার শুরু হলো। তবে এই যে উৎসের কথা বললাম, এ সম্বন্ধে কিছু বিতর্ক আছে, সবাই যে কথা মানেন তা নয়, কিন্তু বেশিরভাগেরই মত হচ্ছে যে বাহাদুর খাঁ এসেছিলেন। যে ঘরানা ব্যাপারটা দরবারি সঙ্গীতের সঙ্গে যুক্ত, যে দরবারি সঙ্গীতে হয় কি, একটা কম্পোজিশনকে অনেকক্ষণ গাইতে গেলে ইলাবোরেশন দরকার হয়, বিস্তারের দরকার হয়, কিন্তু যে মন্দিরাস্থিত যেগুলো রাগ রাগিনী ছিল, যেগুলো পালা আকারে গাইতে হতো, সেই সব কম্পোজিশনগুলোতে রাগ থাকলেও সেই রাগে বিস্তার করা হতো না, গাইবার মধ্যেই একটা নাটকীয়তা থাকতো, যে রবীন্দ্রনাথের গানে যেটা আমরা দেখতে পাই। তো যাই হোক, এই মতটা অবশ্য আমি নাম করেই বলছি সত্যকিঙ্কর বাবুর মত, এটাকে আমরা ফেলে দিতে পারি না, আমরা কোনো মতকেই আমরা নিয়ে ঝগড়ার মধ্যে যাচ্ছি না। আর তৃতীয় একটি মত আছে, সে মতে বলছেন যে দিল্লি থেকে জনৈক গুণী এসেছিলেন তিনি, এখন দিল্লি তিনি কোন ঘরানার লোক তা আমরা জানি না, সেই তিনি নাকি এখানে বিষ্ণুপুর এখানে রামশঙ্কর ভট্টাচার্যকে শিখিয়েছিলেন এবং রামশঙ্কর ভট্টাচার্য তারপর এই ঘরানার বিস্তার করেন তার শিষ্য প্রশিষ্যদের মাধ্যমে। It is here that beautiful terracotta temples exist, built by the Mollo rulers at different times between the 7th and the 18th centuries. Vishnupur was the seat of power of the Mollo dynasty that ruled over a large part of Bengal on different occasions during a 1,000-year span. The Mollos ruled up to around the advent of the British, and the relics of their reign survive even today, but only just. Among the later Hindu kings of Bengal, the Mollo rulers occupy a place of distinction, not only for their military prowess, but also because of their patronage to the development of the distinctive styles of the arts, architecture, sculpture, music. Vishnupur is suffused with beauty and mystery. The second Raghunath Shingdeo became deeply attached to the beautiful Lalbai, a dancer of great repute, who was brought to this court by his army commander after the Pathan leader Rahim Khan, the husband of Lalbai, was vanquished by the Mollo king. Responding to the criticism regarding the abduction of the lady, the liberal-minded king gave dignity, respect, and a shelter to the exquisitely beautiful Lalbai. In the process, it is said, he sowed the seeds of his own ruin. Legend has it that his wife Chandraprabha Devi plotted with his army to drown both Lalbai and her son in the waters of the lake that has now been christened as Lal Bandh. The little-known village of Vishnupur is approximately 170 kilometers from Calcutta. During the reign of Veer Hambir and Raja Raghunath Singha and Veer Singha, Vishnupur became one of the principal centers of culture in eastern India. The Vishnupur Gharana meant essentially a Dhrupad Gharana, for Vishnupur was essentially a center for Dhrupad culture. The founding and expansion of this Gharana was an event of great significance in the development of music in Bengal, as it helped in expanding the culture of Dhrupad. Among the disciples of Bahadur Khan, the name of Gadadhar Chakravarti
is noteworthy. Bahadur Khan was not only a vocalist, but could also efficiently play on such instruments as the Veena, the Rabab, the Shurashringar, and Gadadhar Chakraborty learned from his master both the strains of vocal and instrumental music. Among his worthy disciples was the talent known as Ram Shankar Bhattacharya, perhaps the man who was responsible for the development of the Vishnupur Gharana. Among his disciples was Jodunath Bhattacharya, also known as Jodu Bhattu. He is the one who taught Rabindranath Tagore during his childhood years at the Jorashanko Thakur Bari. Sri Anantulal Bandopadhyay of Vishnupur was an illustrious musician who took his training from Ram Shankar in both vocal and instrumental streams. Ram Prasanna Bandopadhyay, the eldest son of Anantulal Bandopadhyay, was a versatile genius, well versed in the playing of the Veena, the Surbahar and the Sitar. He was also a great singer from the Kukia called Rajbari. Sri Gopeshwar Bandopadhyay was a great pioneer of the music of Vishnupur. He was the court musician of the Maharaja of Burdwan, Narajur and Moyurbhanj. He wrote a number of books on musicology, such as the Shongit Chandrika, the Geet Darpan and the Geet Probeshika. Surendranath Bandopadhyay, the third son of Anantulal, was a very famous Drupad singer. He could also play the banjo, the pakhawaj, the sitar and the surbahar. He received the Padma Shri award during his lifetime. The nephew of Radhika Prasad Goswami, Sri Ganendra Prasad Goswami, was a very famous musician. He recorded many songs for the Gramophone Company of India. Until a few years ago, Bindubhashini Devi, the daughter of Surendranath Bandopadhyay, represented the fading embers of a fire that once captivated Vishnupur. The name of the late Shottukinkor Bandopadhyay was well known among the music lovers of Calcutta. Besides vocal music, he was adept in the Surbahar and Sitar. বিষ্ণুপুর ঘরানার এই যে নতুন রূপ, এই রূপটা তো প্রতিফলিত নিশ্চয়ই হয়েছে যে কিভাবে রাগটা বিন্যস্ত হচ্ছে সেক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে আমরা জানি যে কিছু রাগ বিষ্ণুপুর ঘরানায় একটু অন্য রকমভাবে গাওয়া হয়। আমি দুটোই বলছি যে বিষ্ণুপুরের আলাপ ছিল কিন্তু সরলভাবে, খুব গমক টমক ছিল না। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে চৌতালে, চৌতালে দ্বিগুণ ত্রিগুণ চৌগুণ, কিন্তু চৌতালের উপর কোনো লয়কারী চলত না। আচ্ছা, লয়কারীটা হচ্ছে ধামার। বেশ, যেহেতু ধামার খুব সোজাসুজি তাল নয়, আঁকাবাঁকা তাল, ওই লয়কারীর জন্য হচ্ছে ধামার একমাত্র উপযোগী। আচ্ছা, লয়কারীর সেই জন্য ধামারের উপর লয়কারী হতো, চৌতালে শুধু দ্বিগুণ ত্রিগুণ করে ছেড়ে দেওয়া হতো। আর কথার উপর জোর, মানে ধ্রুপদ গান, স্থায়ী অন্তরা সঞ্চারী আবক, পুরো গান গাইতে হতো, বাণীর ওপর বিশেষভাবে প্রাধান্য পড়ত। আর রাগের, রাগ হয়েছে কি, বিষ্ণুপুরের অনেক রাগই বিষ্ণুপুরের মতন সর্বভারতীয় রাগের সঙ্গে ঠিক মেলে না। যেমন একটা সবচেয়ে তোমরা জানো পূরবী, এই রবীন্দ্রনাথ ওই বিষ্ণুপুর ঘরানা থেকে পূরবী নিয়েছিলেন, আর বলা হতো পূরবী বলা হতো, কিন্তু আজকাল পূরবী বলে। হ্যাঁ, পূরবীর হচ্ছে কি তফাৎ,
একমাত্র তাপ হচ্ছে ধা। ধা বিষ্ণুপুরে পূর্বীর ধা হচ্ছে শুদ্ধ সর্বভারতীয় ক্ষেত্রে যখন কোমল ব্যবহার করা হচ্ছে। আমি একটা পূর্বীর একটা বন্দেশ শোনাচ্ছি শুদ্ধ ধা দিয়ে। নের গা মাপার রে গা মাধ মা গা রে সি মরে in bhati na rang ras rashi eri mori aadiya Rabindranath je gaan ta ache purobir আজই আনন্দ সন্ধ্যা, তাতেও এখানে এই ধাটা কিন্তু ধা স্পষ্ট স্বরের মত এরি এরি মরি আ কিন্তু অনেকে করে কি রবীন্দ্রসঙ্গীতে আজি যে আনন্দ, এটা আমাদের আমার শেষ দাদু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় একবার এসেছিলেন, ওকে সম্বর্ধনা জানানো হয়েছিল রবীন্দ্রভারতীতে, তারপরে আজি আনন্দ সন্ধ্যা গাইলেন না সমবেত ছাত্রছাত্রীরা গাইলেন। তারপরে আমি বিষ্ণুপুরে গেছি, ওর সঙ্গে দেখা করছি, বলুন চাচ্ছে দেখো তো আজি আনন্দ এত ধাটা এত প্রবল করছে কেন, এটা তো নিয়ম নয়। রঘুনাথ সিং বা বীরহামবীর এনাদের আমলে ওই ধামার ধামার মানে ধমার তখন ছিল ধ, মানে উনি আকারটা তখন দেয়নি, তার পরে আকার দিয়ে ধামার হলো, তা সেই জন্য ধামার নাম আর কি। তো এখন ধমার মানে হচ্ছে কি হোলি, তা হোলি সেই হোলির দিনে ওই গান সমস্ত সব হোলির গান সব হতো, তা সেই জন্যেই ওই রাজাদের নিয়ে ওই সব ইয়ে হতো তখনকার দিনে। মরে পিয়াকে মন মে খোলো ঠিক শ্রেণী ঘরানার মধ্যে বিষ্ণুপুর ঘরানা পড়েনি, কারণ শ্রেণী ঘরানার যে রংহরি আর রংহোলি দুটো টাইপ আছে তার মধ্যে বিষ্ণুপুরের এই অনলঙ্কৃত ঘরানাকে নিয়ে যাওয়া যায়নি। অন্যদিকে মনে করা হয় যে এই সঙ্গীতের সঙ্গে কীর্তনের ক্লাসিক কীর্তনের
যথেষ্ট সম্পর্ক আছে, এটা রবীন্দ্রনাথ নিজেও বলেছেন। এবং আবার কেউ কেউ বলেন যে এটা একটা উত্তর ভারতীয় ক্লাসিক সঙ্গীতেরই একটা রার বঙ্গীয় ভেরিয়েশন হয়েছে এখানে। তা ভিন্ন এই এইখানে যে শ্রীকৃষ্ণ কীর্তন পাওয়া গেছে তাতে দেখতে পাওয়া যায় শ্রীকৃষ্ণ কীর্তনের প্রত্যেকটি রাগ এবং প্রত্যেকটি রাগিনী ব্যবহৃত হয়েছে, প্রাচীন রাগ এবং প্রাচীন রাগিনী। শ্রীকৃষ্ণ কীর্তন বিষ্ণুপুর থেকেই পাওয়া গেছিল এবং বিষ্ণুপুর ছাড়া অন্য কোথাও শ্রীকৃষ্ণ কীর্তন পাওয়া যায়নি। এই শ্রীকৃষ্ণ কীর্তনে প্রত্যেকটি পদ এক একটি করে গীত এবং সেগুলি নাটগীত বলে পরিচিত। সঙ্গীত প্রতিষ্ঠানটি শতাধিক বছরের প্রাচীন, ভারতবর্ষের প্রাচীনতম বলে স্বীকৃত। এটি বিষ্ণুপুর সঙ্গীত বিদ্যালয় হিসাবে 1886 সালে প্রতিষ্ঠিত হয়, যার প্রথম অধ্যক্ষ ছিলেন সঙ্গীত সম্রাট গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়ের পিতা অনন্তলাল বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে বিষ্ণুপুরের জনসাধারণের দানে এবং বিভিন্ন জায়গার দানে এই রামশরণ সঙ্গীত মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1945 সালে। এবং বিষ্ণুপুর বিদ্যালয় এবং রামশরণ সঙ্গীত মহাবিদ্যালয়, এই রামশরণ সঙ্গীত মহাবিদ্যালয়ের ভবনই একসাথে বর্তমানে চলে আসছে। The Ramshoran Music College leads a fragile existence today as the overwhelming enthusiasm for music is offset by a devastating lack of funds. Its near surreal existence can only be matched by the blurred images of the past, working as metaphors for an era that was and will perhaps never be again. Yeah.
Devabrata Singha Thakur, a disciple of Gopeshwar Bandyopadhyay, is a direct descendant of the Kukiakol lineage of the Mallo dynasty. He is another exponent of the Vishnupur Gharana, who still lives in Vishnupur and keeps the flag of the Vishnupur Gharana flying. তখনকার দিনে যারা বড় বড় কণ্ঠশিল্পী তারা প্রত্যেকেই কিন্তু যন্ত্রসঙ্গীতে সমান পারদর্শী, এটা অনেকেই জানেন না। যেমন বিষ্ণুপুরের বিখ্যাত গাইয়েছিলেন যদুভট্ট, তো সবাই জানেন যদুভট্ট গায়ক, কিন্তু যদুভট্ট যে সুরবার বাজাতে পারতেন, সেতার বাজাতে পারতেন, বিনা বাজাতে পারতেন, এটা অনেকেই জানেন না। তারপরে যে জেনারেশন মানে অনন্তলাল বাবু, রাধিকা প্রসাদ গোস্বামী, এর পরের পর সমস্ত জেনারেশন শিখেছে। তো আমার জেনারেশনটা আমার বাবা গোকুলনাথ, তিনি শিখেছেন মানে তার গুরু রামপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়, তিনি ছিলেন ওই অনন্তলাল বন্দ্যোপাধ্যায়ের বড় ছেলে। Ashishchandra Bandyopadhyay, the son of Ramprasanna Bandyopadhyay, played the sitar and esraj with distinction, and he trained his daughter Shuli Bose in the sitar and esraj.
নতুন শিক্ষার্থীদের আসার পক্ষে খুব অনীহা দেখছি। এবং এই যে ধ্রুপদ গানটা বজায় কীভাবে থাকবে বিষ্ণুপুর ঘরানা বলা হচ্ছে, এবং গায়করা প্রায় যারা বিভিন্ন সঙ্গীত চর্চা করেন বাইরে কোনো পার্টি এলে তারা ধ্রুপদী হয়ে যান রাতারাতি, কিন্তু আসল ধ্রুপদ চর্চাটা যদি ঠিকমতো তারা করেন তাহলে পাখার শিক্ষার্থীদেরও পাখার শিক্ষার সম্বন্ধে একটা আগ্রহ আসবে। কিন্তু দেখা যাচ্ছে তারা সারা বছর ধরে অন্য সঙ্গীত করেন আর কোনো টিম এলে বাইরের টিম এলে তারা রাতারাতি ধ্রুপদী বনে যান, এইটাই আমার সবচেয়ে আশ্চর্য। বিষ্ণুপুর ঘরানা যেটা আমরা বলি মানে সঙ্গীতের ঘর, সে ঘর থেকেই ঘরানা। তো বিষ্ণুপুর ঘরানাটা এখন প্রায় অবলুপ্তির পথে, অনেকেই জানে না বিষ্ণুপুর ঘরানা সম্বন্ধে। Agune
হা